হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হচ্ছে বাঁধাকপির সন্দেশ। যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বাঁধাকপিগুলোকে কেটে নিয়েছি, সবুজ রংটা ফেলে দিয়ে এবার সাদা রংটা নিয়েছি। এটাকে সিদ্ধ করে নেব কিছুক্ষণ। বাঁধাকপিটা বসিয়ে দিলাম, এবার কিছুটা জল দিয়ে দেবো, এটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এটা বসিয়ে দিলাম। বাঁধাকপি সিদ্ধ হতে হতে আমি এখানে কিছুটা কিশমিশ কেটে নিলাম। কিশমিশ, এখানে দুধ রেখেছি, দুধ লাগবে, আর এখানে এলাচ গুঁড়ো করে রেখেছি। তারপরে ঘি দিয়ে আমি পটটাকে রেডি করে নেব। আমার বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব, নিয়ে এটাতে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। বাঁধাকপির পেস্ট রেডি, দেখুন কি সুন্দর হয়েছে। এবার এটাকে আমি কড়াইটা গরম করে নিলাম। এবার এক বাটি কফিতে 2 বাটি চিনিটা দিয়ে দেব। চিনিটা দিয়ে এখন কফিটাকে ঢেলে দেব। দেখবে, এবার এখানে 2 প্যাকেট দুধ দিয়ে দেবো, গুঁড়ো দুধ। 1 প্যাকেট দিলেও হবে, আমি 2 প্যাকেট দিচ্ছি। সুন্দর লাগছে না? আমি সব দিয়ে এটাকে মিশিয়ে শুকিয়ে নেব। এটা চিনি দেওয়াতে এখন জল ছাড়বে, কিন্তু সেটা কোনো কিছু না, আস্তে আস্তে শুকিয়ে যাবে। আমি এলাচের গুঁড়োটা দিয়ে দিব। এটা নাড়াতেই হবে, নাড়াতে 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 শুকাবে। জিনিসটা দিচ্ছি, ও বড় একটা থালা নিতে হবে, থালা নিয়ে থালাতে নাড়াতে হবে। আমার ব্যাটারটা হয়ে যাচ্ছে, আর অল্প বাকি, আর কিছুক্ষণের পরেই এটা হয়ে যাবে। এটা হয়ে গেছে। কি গরম, গরম গরমই এটা বসাতে হবে। এটাকে ঘি দিয়ে মেখে নিলাম। এখানে আমি ওটাকে ঢেলে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পরে আমি ওটাকে কাটবো। বন্ধুরা, আমার বেটারটা শুকিয়ে গিয়েছিল, ড্রাই হয়ে গিয়েছিল, তাই আমি এটাকে একটু চিনি জাল করে ওটা দিয়ে একটু নরম করে নিয়েছি। আমি এটাকে ঢেলে দিলাম। এটা ঠান্ডা হবে, 10 মিনিট এটাতে ঢেলে রাখবো। ঠান্ডা হলে পরে আমি আস্তে আস্তে কেটে নেব। আমি এটাকে বসিয়ে দিলাম। এবার 10 মিনিট পর আমি এটাকে কেটে নেব। আমার সন্দেশ রেডি হয়ে যাবে। আমার বাঁধাকপির সন্দেশ রেডি। এবার আমরা খাবো। কেটে নিচ্ছি। আমার সন্দেশ রেডি, দেখুন কি সুন্দর হয়েছে। খেয়ে দেখবেন, খেয়ে ভীষণ টেস্টি হয়েছে। আজ এখানেই শেষ করছি, আবার পরের ভিডিও নিয়ে আসছি। টাটা, বাই বাই, সুস্থ থাকুন, ভালো থাকুন।